তুমি জানো, সব বিদায় কান্না দিয়ে শুরু হয় না। কিছু বিদায় শুরু হয় একটা একদম সাধারণ বিকেলে, যেখানে আকাশটা ঠিক ছিল, রাস্তাটা ঠিক ছিল, শব্দগুলোও ঠিক ছিল। শুধু আমরা বুঝিনি ওটাই ছিল শেষ। সেই বিকেলে তুমি বলেছিলে আমি আসছি, আর আমি বোকা মানুষের মতো বিশ্বাস করেছিলাম যে আসছি মানেই ফিরে আসা। আমি জানতাম না কিছু আসছি আসলে চিরদিনের জন্য চলে যাওয়ার সবচেয়ে নীরব ঘোষণা। তুমি চলে যাচ্ছিলে, আর আমি দাঁড়িয়েছিলাম একটা সময়ের ভেতরে, যেটা আর কখনো নড়েনি। আজও সেই বিকেলটা আমার ভেতরে আটকে আছে, ঘড়ির কাঁটার মতো, যে এগোতে ভুলে গেছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানো? আমি এখনো অপেক্ষা করি যেন তুমি এখনো আসছো। তুমি কি জানো অপেক্ষা কখন সবচেয়ে বেশি কষ্ট দেয়? যখন জানি তুমি আসবে না, তবু মনটা মানতে চায় না। সেই বিকেলের পর আমি বহু সন্ধ্যা দেখেছি, কিন্তু কোনো সন্ধ্যায় আর আলো নিয়ে আসেনি। সব আলো যেন তোমার সঙ্গে সেদিনই চলে গিয়েছিল। আমি তখনও বুঝিনি শেষ দেখা মানে শেষ কথা নয়, শেষ নিঃশ্বাসের মতো কিছু, যেটা বেরিয়ে গেলে ভেতরটা ফাঁকা হয়ে যায়, একদম ফাঁকা। তুমি পেছন ফিরে তাকাওনি, আর আমি ডাক দিইনি, কারণ কিছু মানুষকে ডাকা যায় না, তারা ডাক শুনলেও ফিরে আসে না। সেই বিকেলে আমি তোমার চোখে তাকিয়ে ভবিষ্যৎ খুঁজছিলাম, আর তুমি হয়তো ভেতরে ভেতরে বিদায় লিখছিলে। আজ বুঝি সব বিদায় শব্দে হয় না, কিছু বিদায় চোখের পাতার একটুখানি কাঁপুনিতে হয়, একটু দেরিতে হাঁটার ভেতরে হয়, একটা ভালো থেকোর ভাঁজে লুকিয়ে থাকে। আমি এখনও সে বিকেলের রাস্তায় এড়িয়ে চলি, কারণ জানি সেখানে গেলে তোমাকে না দেখে নিজেকে আর সামলাতে পারবো না। আমার ভেতরে এখন একটা বিকেল বাস করে, যে প্রতিদিন সূর্যাস্ত দেখে কিন্তু কোনোদিন রাত হতে পারে না। তুমি জানো, কিছু স্মৃতি এতটা নীরব হয় যে তারা শব্দ ছাড়াই মানুষকে ভেঙে দেয়। সেই বিকেলটা আমাকে শিখিয়েছে কীভাবে হাসতে হাসতে ভেতরে ভেতরে মারা যেতে হয়। আমি পরে অনেক মানুষের সঙ্গে কথা বলেছি, অনেক হাসি দেখেছি, কিন্তু কোথাও তোমার মতো শূন্যতা পাইনি। কারণ শূন্যতাও তো কিছু মানুষের নামেই তৈরি হয়। তুমি চলে যাওয়ার পর আমি সময়কে প্রশ্ন করেছিলাম, এত তাড়াতাড়ি কেন? কিন্তু সময় কোনো দিন ভাঙা মানুষের প্রশ্নের উত্তর দেয় না। সে বিকেলের বাতাসটা এখনো মাঝে মাঝে আমার গায়ে লাগে। ঠিক তখনই বুকের ভেতর একটা পুরনো ব্যথা নড়ে ওঠে, যেন কিছু একটা এখনো শেষ হয়ে যায়নি। আমি তোমার জন্য রাগ করিনি, কাঁদিনি, চিৎকারও করিনি। আমি শুধু ধীরে ধীরে নিঃশব্দে ভেঙে পড়েছি। তুমি জানো না, নীরবভাবে ভেঙে পড়া মানুষগুলো সবচেয়ে বেশি শব্দ করে কাঁদে, শুধু সেটা শোনা যায় না। আজও কেউ যখন বলে ভুলে যাও, আমি হেসে ফেলি, কারণ মানুষ বোঝে না কিছু মানুষকে ভুলে যাওয়া নয়, শুধু তাদের সঙ্গে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়। আমার প্রতিটা বিকেল এখন তোমার মতো, একটু আলো, একটু ছায়া, আর অসীম পূর্ণতা। তুমি জানো, কিছু মানুষ চলে যাওয়ার পর ঘরটা খালি হয় না, ভেতরটা খালি হয়ে যায়। আমি এখনো সন্ধ্যার ঠিক সেই সময়টায় নিজেকে সাবধানে রাখি, কারণ ওই সময়টায় সবচেয়ে বেশি তোমাকে মনে পড়ে। সেই বিকেলের পর আমি বুঝেছি সব অপেক্ষা দরজার সামনে হয় না, কিছু অপেক্ষা মানুষের বুকের ভেতরে আজীবন বসে থাকে। আমি অনেক সময় নিজের সঙ্গে কথা বলি, কারণ নিজের কথাই এখন সবচেয়ে নিরাপদ লাগে। তোমার নামটা পর্যন্ত এখন সাবধানে ভাবি, ভেঙে যাওয়ার ভয় থাকে। তুমি জানো, আমি আর আগের মতো কাউকে জড়িয়ে ধরি না, ভয় হয় আবার যদি কোনো বিকেল সব কিছু ছিনিয়ে নেয়। সেই শেষ দেখার মুহূর্তটা আমার চোখে জমে আছে একটা না ঝরা কান্নার মতো, যেটা কখনো পুড়ে না, কিন্তু পুড়িয়ে দেয়। আমি মাঝে মাঝে ভাবি,
তুমি কি জানো, তুমি চলে যাওয়ার পর একটা মানুষ কিভাবে নিজেকে প্রতিদিন অল্প অল্প করে হারায়? আমার ভেতরে এখন একটা মানুষ বাস করে যে কাউকে ভালোবাসতে চায় না, কারণ সে জানে ভালোবাসার শেষটা প্রায় একটা বিকেল হয়। আমি আজও তোমার ফিরে আসার কথা ভাবি না। আমি শুধু চাই যদি কখনো আমাকে মনে পড়ে, একটু কষ্ট হোক তোমারও। তুমি জানো, কিছু বিকেল মানুষকে সারা জীবনের জন্য নিঃস্ব করে দেয়। সব কিছু রেখে যায়, শুধু মানুষটাকে নিয়ে যায়। সেই দিনের পর আমি আর ঘড়ির দিকে তাকাই না, কারণ সময় মানেই এখন তোমার না ফেরার হিসেব। আমি অনেক চেষ্টা করেছি নিজেকে বোঝাতে এটা স্বাভাবিক, সবাই তো চলে যায়, কিন্তু মনটা জানে সবাই যাওয়ার সময় এতটা ফাঁকা রেখে যায় না। তুমি চলে যাওয়ার পর আমি হাসি শিখেছি, কিন্তু অনুভব করতে ভুলে গেছি, কারণ অনুভব মানেই তোমার কথা মনে পড়ে যাওয়া। সেই বিকেলে তুমি একবারও বলনি শেষ, তবু আমার বুকটা ঠিকই বুঝে নিয়েছিল এখানেই কিছু ভেঙে যাবে। আমি এখনও সেই মুহূর্তটা ভিন্নভাবে শেষ করতে চাই। চাই আমি যেন একটু জোরে ডাকি, চাই তুমি যেন একবার থামো, কিন্তু স্মৃতিরা কখনো নতুন করে লেখা যায় না। তুমি জানো না কত রাত আমি নিজেকে প্রশ্ন করেছি, আমি কি একটু কম ভালোবাসলে তুমি থেকে যেতে? আজও কোনো বিকেল হঠাৎ সুন্দর হয়ে উঠলে আমি ভয় পাই, কারণ জানি সুন্দর বিকেলগুলোই সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমার ভেতরে এখন একটা চুপ করে থাকা মানুষ আছে যে চিৎকার করতে চায় কিন্তু শব্দ খুঁজে পায় না। আমি শুধু জানি শেষ দেখার সেই বিকেল আমাকে বাঁচিয়ে রেখেছে একটা অদ্ভুতভাবে অর্ধেক মানুষ করে। আমি আর কিছু চাই না, আমি আর কিছু প্রশ্ন করি না। আমি শুধু এটুকুই জানি শেষ দেখার সেই বিকেলটা আমাকে আজীবনের জন্য ভেঙে দিয়ে গেছে। তুমি চলে যাওয়ার পর আমি বেঁচে আছি ঠিকই, কিন্তু বেঁচে থাকার ভেতরে কোনো শব্দ নেই, কোনো রং নেই, কোনো আগামীর কোলাহল নেই। সব কিছু থেমে গেছে সেই মুহূর্তে যখন তুমি শেষবারের মতো আমার চোখের সামনে ছিলে। আজও যখন বিকেল নামে আমি জানালার পাশে দাঁড়াই না, কারণ আলো ফুরোলে আমি নিজেকেও দেখতে পাই না। তুমি জানো না আমি প্রতিদিন একটা মানুষকে কবর দিই, যে মানুষটা তোমাকে বিশ্বাস করেছিল। শেষ দেখার সেই বিকেল আমাকে শেখায়নি কিভাবে ভুলতে হয়, সে শুধু শিখিয়েছে কিভাবে বেঁচে থেকেও চিরদিনের জন্য কাউকে হারিয়ে ফেলতে হয়। আর এখনো যদি হঠাৎ কোথাও তোমার ছায়া দেখি, আমার বুকটা ফেটে যায়, কারণ আমি জানি ছায়া ফিরে আসে, কিন্তু মানুষ আর কখনো নয়।